সিসি অর্থাৎ কিউবিক সেন্টিমিটার। একটি ইঞ্জিনের সিলিন্ডারের মধ্যে যে পরিমাণ এয়ার ফুয়েল মিক্সার পুশ করা যায় তাকে সিসি বলে। যেমন দেখুন, এই পিস্টনটা টিডিসি থেকে বিডিসির দিকে আসতেছে, এমত অবস্থায় সিলিন্ডারের ভিতরে এয়ার ফুয়েল মিক্সারকে ঢুকাচ্ছে। এই ঢুকানোর পরিমাণটাকেই বলা হয় সিসি। সিসির আয়তন কতটুকু এই পিস্টনের দিকে খেয়াল করেন। টিডিসি থেকে বিডিসির দিকে যাচ্ছে, অর্থাৎ সিলিন্ডারের শেষ প্রান্তে পিস্টন নামলো। পিস্টনের মাথা থেকে উপরে প্লাগের মাথা ও ভ্যালভের সিটের জায়গা শেষ প্রান্ত, এইটুকুনি জায়গাকেই সিসি বলে। এবার আসুন আর একটু সহজ ভাষায় বুঝি। এটি দেখতে পাচ্ছেন একটি 10 সিসির একটি সিরিজ। এর উপরে দাগ দেওয়া আছে প্রতি 1 দাগ অর্থাৎ 1 সিসি। একইভাবে একটি ইন্টারনাল কম্বাসন ইঞ্জিনে পিস্টন সিলিন্ডারের ভিতরে যে এয়ার ফুয়েল মিক্সারকে টেনে নেয় বা যতটুকু এয়ার ফুয়েল মিক্সার নিতে পারে এটাকেই সিসি বলে। অতএব একটি ইঞ্জিনের সিলিন্ডার যত লম্বা করবেন, এমনকি গায়ে মোটা দেবেন, পিস্টনের গায়ে মোটা দেবেন, সিসি তত বাড়বে। এমনইভাবে যত বেশি সিলিন্ডার দিবেন, পিস্টন দিবেন, তত বেশি সিসি বাড়লো। যেমন এই 4 সিলিন্ডার ইঞ্জিন, যদি একটি পিস্টন হতো 100 সিসি, সেখানে 4টি পিস্টন হলো 400 সিসি। একটি গাড়ির সিসি বেশি হলে গাড়ির স্পিড বেশি হয় না। সিসিটা অন্য অন্য বিষয়ের সাথে সম্পর্কিত।